এই ভিডিওটির অফিসিয়াল স্পন্সর সবলাগবে.com। সবলাগবে.com একটি পরিপূর্ণ ই-কমার্স সাইট। এবার লোয়া দিলে হবে। বাড়ি দিয়েও লিলি ওরে নিরিনের কাম ধরছি আমি তো জানি কাজের কাম ধরছি। আচ্ছা হোক নিরিনি হোক, আমার নতুন কিছু হলি হ্যাঁ খাবারটা নামের নাম কি জানো? এই সাথে আপনার নাম কি বলেন? ভাই নাম তো কও। ওইটুকে তো বিশেষ করে কাজ থাকে না মনে হয়, তাই না? দেখাতে হবে মজা করি।
খালি শুকনো খাবে, খালি শুকনোই। কেশবপুরে শুনে একদম ছিলি রিক্সালা পাইতি না, রিক্সালা করে তুই শুনে তুই আস্তে আস্তে যাবি, ভুল পার করিস নি, ভাড়াটা বল, ভুল পার করিস নি। অনেক মোটা লোক রিক্সাওয়ালা নেবে তাই না, আমি এরকম রেকর্ডও দেখছি। ভাই ভাড়া দেবেন, খালি রিক্সা আসছে না, ভাই ভাড়া আছে, ভাই ভাড়া আছে কোনে, তোকে দৌড় ভাই টেম্পার করা তো দেখলাম না, ধারের পরে টেম্পার না। একসাথে দুই কাম শুরু হয়ে গেল। শুরু হবে লিচুর গাছের ডাল নাই। এটা সাধারণত কি কাজের জন্য নেওয়া হইলো? কি কাজ হবে? গাছ কাটা, জমিনের রান্নার জন্য না? ধানের লিচুর বাগান। আমার নিজস্ব বাগান আছে, একটা কুচি করলাম কোনো জায়গায় ঘাসের কোনো গাছ আছে। তাই লিচুতে এবার কি ফলন কেমন আসলো? 90,000 বিক্রি করেছি। কত হাজার? 90,000। 90,000। কয় বিঘি? 18টা গাছ আছে। কয় বিঘি জমির পর? 100 বিঘি। 100 বিঘি বলতে 1 বিঘির কম। ও 1 বিঘি 5 কাঠা 18 টাকা। আধা ইজেন আমরা কি আমার নেই, আধা ইজেন যেন কর্ম করি সেন তো মনে করো বিক্রি করে থাকে। হ্যাঁ মুখ তো মুখ দেওয়া লাগবে না, মুখ তো নিছি, মুখ নিছি, নাম নিছি। ভাই কাজ দেখানে যাবনি, কাজ হয় না জানি, কাজ হবে কাম করবা। আইসো আইসো 3-4টি যা হয় চলো ডলবা খাই যাও, খাই যাও।
একটু জোরে কও ভাত খাই যাও হ্যালো এই ওরে থাও আগে সাইড করে খাই আসো এই তামিল লোক কি কও তামিল লোক আর কাম করলো তারপর ভালো সাইড ধরে চালে আসি দে এই সাইড ধরে চালে আসি দে আমার একটা বিস্কুট লিয়া আর একটা বিস্কুট লিয়া টেম্পার দেওয়ার শট করে শব্দ হয় না, এটা হিট লাগানো আমার কাছে এইটুকুই এটাই স্পেশাল। টেম্পার দেওয়ার পর তার ধরবে না কিছু, ওকে টেম্পারেচার প্রোটিন শেষ সেই ইয়ার হাসি বানাতেও আসবো না, বড় হাসি নাই, ছোট হাসি বলে একটু বড় হাসি হলে এবার দেখতে ভালো লাগছে। ও বাবা আমার বাড়ি দিন দিন না, অত সস্তা না। হ্যাঁ হ্যাঁ ইয়ে করছি, চালু করে রাখছি। টেম্পারের জিনিসটাই আমার কাছে বেশি আকর্ষণীয়। খালি টেম্পারের জন্য 6 মিনিট। এই চুই করেছিলি হ্যাঁ এবার আমার কাছে একটু গরম কত আসারি বোর্ডটা একটু কাটি ফোন করে হ্যাঁ কথা কো হ্যাঁ তুমি কইছিলে 80 টাকা কথা 180